আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু সুপার ইংলিশ কেয়ার। প্রিয় সহকর্মী এবং শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ক্লাস 9 এর ইংরেজি বিষয়ের 2 নম্বর এক্সপিরিয়েন্সের প্রথম ক্লাস নেব। আর আমরা জানি যে 2 নম্বর যে এক্সপিরিয়েন্স রয়েছে সেটা টাইটেল কি? টাইটেল হচ্ছে নেচারস ট্যাপিস্ট্রি। এখন আমরা জানি নেচার মানে হচ্ছে প্রকৃতি। নেচারস ট্যাপিস্ট্রি বলতে কি বোঝানো হয়েছে এই জায়গায়? নেচারস ট্যাপিস্ট্রি, ট্যাপিস্ট্রি শব্দের অর্থ হচ্ছে আভরণ। আভরণ বলতে এই জায়গায় হচ্ছে বস্ত্র, অলঙ্করণ, আর আরেকটা শব্দ আছে ঝালর। এখন আর এই জায়গায় যেটা বলা হচ্ছে নেচারস ট্যাপিস্ট্রি বলতে প্রকৃতির সৌন্দর্য অথবা অলঙ্করণ কোথায় কোথায় লুকিয়ে রয়েছে, কিভাবে প্রকাশ করে, সেইটা আর কি আজকে মানে পুরো এই এক্সপিরিয়েন্সে তুলে ধরা হয়েছে। এখন আমি আজকে পড়ব 2.1.1, অর্থাৎ 2 হচ্ছে কি এই জায়গায় এক্সপিরিয়েন্স 2, 1 হচ্ছে লার্নিং সাইকেলের যে প্রথম স্টেজ রয়েছে এটা, আর ওই স্টেজ পূরণ করার জন্য যে 1 নাম্বার অ্যাক্টিভিটি সেটা। এখন ইনস্ট্রাকশনটা কি? লুক অ্যাট দ্য ফলোয়িং ইলাস্ট্রেশনস অ্যান্ড ডিসক্রাইব দেম ইন ইউর ওন ওয়ার্ডস, অলসো রাইট হাউ ইউ ফিল অন দোজ সিচুয়েশনস। অর্থাৎ নিচের ছবি দেওয়া আছে, 3টা পিকচার দেওয়া আছে, এই পিকচার সম্পর্কে নিজের ভাষায় লিখতে হবে কি কি ওই জায়গায় রয়েছে, এবং ওইসব এরপরে কি করতে হবে, ওইসব পরিস্থিতিতে শিক্ষার্থীরা কি করবে, শিক্ষার্থীদেরকে সেটা লিখতে হবে, অর্থাৎ কেমন অনুভব করে অথবা কেমন ভালো লাগে। এখন এই জায়গায় আমি যদি প্রথম যে ইটা রয়েছে এই জায়গায়, প্রথম যেটা রয়েছে এই জায়গায় একটা পিকচার দেওয়া আছে, এই পিকচারে শিরোনাম দেওয়া হয়েছে আর রেইনি ডে। এখন আমরা যদি টিচার্স গাইড যে রয়েছে টিজিতে কি বলা হয়েছে, এখন টিজিতে আমি দেখব কি দেওয়া হয়েছে, টেল স্টুডেন্ট টু ডিসকাস দ্য বিউটিফুল ফিচার্স অফ আ রেইনি আফটারনুন। দেখেন ওই জায়গায় যদিও রেইনি ডে বলা হয়েছে, মূলত ওইটা রেইনি আফটারনুনের যে একটা পিকচার, প্রকৃতি কেমন হয় এবং ওইটা আর কি তুলে ধরতে বলা হয়েছে, এবং শিক্ষার্থীরা কেন এটা ভালোবাসে। আর এই জায়গায় আরেকটু বলাই হয়েছে, এই জায়গায় দেখেন যদি যাই তাহলে স্টর্মি নাইট ইন গ্রুপস উইথ দেয়ার প্রিয়ার্স, মানে তার যে সহ পাঠী আছে তার সাথে শেয়ার করবে। তারপরে দেন টেল ইচ স্টুডেন্ট টু রাইট ডাউন দ্য ফিচার্স অ্যান্ড দেয়ার অপিনিয়ন্স অ্যাবাউট দ্য ন্যাচারাল ফেনোমেনা, লাইক ওয়াই দে থিঙ্ক দিস আর বিউটিফুল, ওয়াই দে লাইক ইট অ্যান্ড হাউ দে এনজয় ইট। মানে এই বিষয়গুলো ওই জায়গায় কি করতে হবে, যোগ করতে হবে। এখন আমি যেটা রেডি করেছি সেটা যাচ্ছি, তাহলে ওই জায়গায় দেওয়া হচ্ছে প্রথমে পেয়ার ওয়ার্ক আছে, অর্থাৎ আলোচনাটা পেয়ার ওয়ার্ক, তারপরে কিন্তু ইন্ডিভিজুয়াল ওয়ার্ক করবে, অর্থাৎ শিক্ষার্থীরা নিজে এই কাজটা একা একা করবে, কারোর সাথে কারোটা মিলবে না। এখন আমি যেটা লিখেছি সেটা প্রথম যে ইলাস্ট্রেশন রয়েছে, প্রথম ইলাস্ট্রেশনে একটু আগে দেখলাম রেইনি ডের পিকচার দেওয়া আছে, এখন আমি সেইটাই পড়তেছি। কি দেওয়া আছে যেটা আমি করেছি, ডেসক্রিপশনটা লিখেছি। আর একটা বিষয়, এটা আসলে এক একজনেরটা এক এক রকম হবে, তবে আমি বিভিন্ন বইয়ে দেখেছি যে নোট বইয়ে দেওয়া আছে কেমন, যে রেইনি ডে এর ডেসক্রিপশন দেওয়া আছে, মানে আগে যে প্যারাগ্রাফ ছিল আসলে ওই রকম ভাবে লেখা ঠিক না, ওই রকম ভাবে লিখলে টিচাররা ভালো নাম্বার দেবে না, অর্থাৎ ভালো নাম্বার বলতে তারা আর কি অন্যরকম ভাববে। এখন আমি যেটা লিখেছি যে ওই ছবিতে যেটা দেখা যাচ্ছে মূলত ওইটাই আমি প্রকাশ করেছি। প্রথম যে ডেসক্রিপশন, অর্থাৎ এটা হচ্ছে কি, এটা হচ্ছে ফ্যাক্ট। তাহলে ইট ইজ দ্য পিকচার অফ আ রেইনি ডে, রেইনি আফটারনুন, ওটা হচ্ছে কি রেইনি আফটারনুনের একটা পিকচার। ইট শোজ দ্যাট, এটা দেখাচ্ছে যে ইট ইজ ড্রিজলিং, এটা কি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। অ্যান্ড স্টুডেন্টস আর গোয়িং ব্যাক দেয়ার হোমস, মানে শিক্ষার্থীরা তাদের বাসায় চলে যাচ্ছে। দ্য স্টুডেন্টস আর ড্রেসড ইন দেয়ার ইনস্টিটিউশনাল ইউনিফর্মস। এখন আমরা যদি পিকচার দেখি তাহলে দেখবো যে তারা মানে স্কুল অথবা কলেজের ছবি মানে পরিহিত যে ড্রেস ইউনিফর্ম রয়েছে সেটা পরে আছে। অ্যাজ সাম স্টুডেন্টস হ্যাভ নট ব্রট আমব্রেলাস, দে আর শেয়ারিং আমব্রেলাস উইথ দেয়ার ফ্রেন্ডস। সবাই কিন্তু এই জায়গায় ছাতা নিয়ে আসে নাই, এই জায়গায় দেখেন সবাই কিন্তু নিয়ে, এই যে দুই জায়গায়, এই জায়গায় দুইজন, এই জায়গায় দুইজন, যেহেতু ছাতা নিয়ে আসে নাই সেই কারণে তারা কি করতেছে, আরেকজনের সাথে শেয়ার করতেছে, আমি সেটা তুলে ধরেছি। Some of them are eagerly waiting for rickshaws, CNGs or buses. মানে আমরা জানি বৃষ্টির মুহূর্তে কি হয়, যদি মানে সবাই ওয়েট করে কিসের জন্য, সিএনজি পাইলে সিএনজি, রিক্সা, তারপরে বাস, এগুলোর জন্য ওয়েট করে, এটা আমি তুলে ধরেছি। ফার্দার মন অধিকন্তু কি বার্ডস টেক শেল্টার ইন ট্রিজ, যেহেতু ওই জায়গায় গাছ আছে ওইটা আমি তুলে ধরেছি, যে পাখিরা কি করে, তারা শেল্টার নেয়, কোন জায়গায় নেয়, গাছে। আফটার অল দ্য পিকচার আনফোল্ড সেন্সরি মাস্টারপিস, মানে এই পিকচারটা আনফোল্ডস মানে তুলে ধরেছে
কি a sensory masterpiece that invites contemplation and appreciation for the simple yet profound beauty of a rainy day. তাহলে এইটা আমি কি লিখলাম, এইটা কিন্তু ফ্যাক্ট আকারে লেখা হয়েছে। আর এর আগে কিন্তু এর আগের এক্সপিরিয়েন্সে ফ্যাক্ট এবং অপিনিয়ন সম্পর্কে শিক্ষার্থীরা কম্পিটেন্সি অর্জন করেছে, সেই কারণে এই জায়গায় এটা দেওয়া হয়েছে। তাহলে এর পরেরটা কি হবে, মাই ফিলিংস। এখন মাই ফিলিংস আমি কি লিখেছি, অর্থাৎ আমি কেমন অনুভব করি সেইটাই এই জায়গায় লিখেছি। এখন আমি আসবো যে ওইটা কি লিখেছি, মাই ফিলিংসটা যদি যাই, অ্যাজ রেইনি সিজন ইজ মাই ফেভারিট সিজন আর রেইনি ডে ইজ ভেরি প্লিজেন্ট টু মি। আমি বলেছি যেহেতু রেইনি সিজন খুবই আমার কাছে ফেভারিট সিজন, মানে প্রিয় সিজন, সেই কারণে আমি কি রেইনি ডেও খুব পছন্দ করি। দ্য সাউন্ড অফ রেইন ড্রপস ক্রিয়েটস আ সুদিং অ্যাম্বিয়েন্স। অ্যাম্বিয়েন্স মানে হচ্ছে পরিবেশ, ইন নেচার মানে বৃষ্টির যে ঝমঝম শব্দ পড়ে, মানে বৃষ্টির যে মানে বৃষ্টির ফোঁটা পড়ার যে শব্দ, সেটা একটা সুদিং অ্যাম্বিয়েন্স তৈরি করে, সে মানে প্রকৃতিতে একটা অন্যরকম ভালো পরিবেশ তৈরি করে, সেই কারণে আমার কাছে ভালো লাগে। বিসাইডস তাছাড়াও নেচার লুকস ভেরি ফ্রেশ অ্যান্ড পিওর টু মি। এই সময় প্রকৃতি আমার কাছে খুব ফ্রেশ এবং পিওর মনে হয়। সামটাইমস আই ক্যান এনজয় দ্য রেইনবো ইন দ্য স্কাই। আমরা কিন্তু স্কাই কি দেখি, আকাশে এই রংধনু দেখি, সেটাই আমি বলেছি। আই অলসো স্পেন্ড কোয়ালিটি টাইম উইথ মাই প্যারেন্টস টেকিং আ কাপ অফ টি অর কফি। আমি কি করি, আমার প্যারেন্টসদের সাথে কোয়ালিটি টাইম কাটাই, কি করে, কফি খায় না হয় চা খেয়ে। ফার্দারমোর ইট গিভস মি অ্যান অপরচুনিটি টু রিড নোবেল বুকস। মানে এটা আমাকে নোবেল বুকস পড়তেও কি করে, সুযোগ করে দেয়। স্কুল যেহেতু দেখা গেছে যদি বেশি বৃষ্টি থাকে স্কুল যেতে হয় না, বন্ধ থাকে, সেই কারণে বলা হয়েছে এটা। বাট কিন্তু আই ফিল বোর্ড, আমি মানে খারাপ অনুভব করি, ওয়েন ইট রেইনস জাস্ট আফটার ব্রেকিং মাই স্কুল। যখন আমার এই যে স্কুল ছুটি হওয়ার পর পরে যদি বৃষ্টি আসে, এটা কিন্তু সবাই কি করে, মানে ভালো লাগে না তাদের কাছে। আফটার অল আর রেইনি ডে ইজ ভেরি অ্যামেজিং টু মি। আফটার অল আমার কাছে রেইনি ডে খুবই অ্যামেজিং মানে আনন্দদায়ক, অ্যামিউজিং। তাহলে এটা হলো 1 নাম্বার ইলাস্ট্রেশনের ডেসক্রিপশন। 2 নাম্বারে যদি যাই, 2 নাম্বার যেটা দেওয়া আছে আ ফগি উইন্টার মর্নিং। আমি এখন বইয়ে যদি যাই দেখি একটু কি দেওয়া আছে বইয়ের মধ্যে, আ ফগি উইন্টার মর্নিং। এখন এই জায়গায় আমি যদি যাই, এই জায়গায় দেখি কি দেওয়া আছে, সরি একটু সময় লাগতেছে। এই জায়গায় দেখতে পাচ্ছি যে একটা ছেলে অথবা একটা লোক বসে আছে, আর ওই যে সূর্য উঠতেছে, এইটার দৃশ্য আমি এই জায়গায় বর্ণনা করেছি। দেখেন আমি কি লিখেছি, দ্য পিকচার ডিপিক্টস মানে আমি জানি এর আগে বলেছি, ডিপিক্টস মানে তুলে ধরা, চিত্রায়িত করা। দ্য সিনারিও অফ আ ফগি উইন্টার মর্নিং, একটা কুয়াশাচ্ছন্ন অর্থাৎ কুয়াশাচ্ছন্ন একটা উইন্টার মর্নিং এর দৃশ্য এই জায়গায় তুলে ধরা হয়েছে। ট্রিজ অ্যান্ড আদার থিংস হ্যাভ বিকাম লেস ভিজিবল বিকজ অফ ফগ। বলা হচ্ছে ট্রিজ গাছপালা এবং অন্যান্য যে জিনিস রয়েছে সেগুলো খুব কম দেখা যাচ্ছে, ভিজিবল বিকজ অফ ফগ, কিসের কারণে, ফগের কারণে অর্থাৎ কুয়াশার কারণে। অ্যাজ ইট ইজ ভেরি কোল্ড, যেহেতু এটা খুব কি ঠান্ডা। আ পারসন সিটস অন বিসাইড দ্য রোড ওয়ারিং ওয়ার্ম ক্লোথস, তাহলে ওয়ার্ম ক্লোথস পরে বসে আছে। Furthermore, there is dead tree where an earthen pitcher has been hung to collect dead juice from the tree. মানে এই জায়গায় আমরা দেখতেছি কি যে এই জায়গায় যদি পিকচারটা দেখি তাহলে খেজুর গাছ রয়েছে, খেজুর গাছে এই যে মধু সংগ্রহ করার অর্থাৎ রস সংগ্রহ করার জন্য কি করা হয়েছে, একটা কলসি বেঁধে দেওয়া হয়েছে, সেটাও আমি এই জায়গায় বর্ণনা করেছি। এরপরে হচ্ছে as the sun is rising slowly, সূর্য যেহেতু আস্তে আস্তে উঠতেছে, crops of the land are looking like golden, মানে ওই যে সকালবেলার যে সূর্যের আলো রয়েছে, সূর্যের আলোর ফলে কি দেখাচ্ছে, এই যে যে শস্যগুলো রয়েছে সেগুলো গোল্ডেন দেখাচ্ছে। আফটার অল, সর্বোপরি ইট শোজ দ্য রিয়েল পিকচার অফ এ উইন্টার মর্নিং, এটা প্রকৃতপক্ষে একটা সত্য পিকচার দেখাচ্ছে, কিসের, শীতের সকালের। মাই ফিলিংসটা বলবো, উইন্টার মর্নিং ইজ অ্যানাদার সিজন হুইচ আই লাভ মাচ। উইন্টার মর্নিং আরেকটা সিজন যেটা আমি কি বেশি পছন্দ করি। ইন আ উইন্টার মর্নিং আই ক্যান এনজয় দ্য
বিউটি অফ নেচার বলা হচ্ছে মানে একটা উইন্টার মর্নিং এ আমি কি করতে পারি, শীতের সকালে আই ক্যান এনজয় করতে পারি কি, দ্য বিউটি অফ নেচার, প্রকৃতির সৌন্দর্য। ওয়েন ডিউ ড্রপস ফল অন দ্য গ্রাস দে লুক লাইক পার্লস, যে সময় যে ডিউ ড্রপস পরে অর্থাৎ শিশির পরে কিসের উপর, ঘাসের উপর, সেটা কিসের মতো দেখা যায়, এটা পার্ল মানে মুক্তার মতো দেখা যায়। দিস সিনারি অ্যাট্রাক্টস মি মোস্ট, আর এটা আমাকে খুব কি করে, অ্যাট্রাক্ট করে। বিসাইডস, তাছাড়াও আই ক্যান হ্যাভ ডেড জুস আমরা জানি যে আমি খেতে পারি অথবা এনজয় করতে পারি কি, ডেড জুস, খেজুরের রস। অ্যাট আ লট অফ ডিলিশিয়াস পিঠাস অর কেকস অর পিঠাস, মানে পিঠা খেতে পারি, যে কোনো একটা দিলে হবে। বাট কিন্তু whenever I see the sorrows of the poor people I feel very sympathetic and sad for them, কিন্তু আমি যখন কি দেখি, এই যে গরিব মানুষের দুঃখটা দেখি, সেই সময় আমি খুব সিম্প্যাথেটিক অনুভব করি এবং তাদের জন্য দুঃখ অনুভব করি। আফটার অল, সর্বোপরি, সাবলাইম বিউটি অ্যাজ ওয়েল অ্যাজ হোয়াইটনেস অফ নেচার ইজ সো অ্যাডোরেবল টু মি ইন দ্য উইন্টার মর্নিং, মানে সাবলাইম বিউটি মানে অন্যরকম যে প্রকৃতির যে সৌন্দর্য রয়েছে এবং এর নিস্তব্ধতা, এটা আমার কাছে কি অ্যাডোরেবল মনে হয়, খুব ভালো মনে হয় ইন দ্য উইন্টার মর্নিং। এখন এরপরে আমি যাব কি, লাস্ট অন যেটা রয়েছে, লাস্ট অনে রয়েছে একটা স্টর্মি নাইটের পিকচার ওই জায়গায় দেওয়া রয়েছে এবং ওই জায়গায় লেখা রয়েছে ইটস আ পিকচার অফ আ স্টর্মি নাইট। এখন আমি যদি ওই জায়গায় যাই তাহলে দেখতে পাবো যে কি দেওয়া রয়েছে। এই জায়গায় দেওয়া রয়েছে একদম বিজলি চমকাচ্ছে এবং মেঘে আসন্ন, তারপরে বাতাস বইতেছে, সেই কারণে এই যে গাছগুলো কি করতেছে, মানে ঝড়ে গাছগুলো হেলে যাচ্ছে। এখন এইটা আমি বর্ণনা করেছি যেভাবে, দেখেন, দিস পিকচার পর্ট্রয়েস মানে কিন্তু চিত্রায়িত করা। স্টর্মি নাইট ওয়েন দ্য স্কাই ইজ ফুল অফ ডার্ক ক্লাউডস, স্টর্মি নাইট যখন কি এই যে আকাশটা একদম কালো মেঘে পরিপূর্ণ। আ জেন্টল ব্রিজ ইজ স্লোলি ট্রান্সফর্মড ইনটু আ পাওয়ারফুল গাস্ট, মানে জেন্টল ব্রিজ বলতে এই যে মৃদু বায়ুগুলা আস্তে আস্তে কিসে পরিণত হয়েছে, মানে দমকা হাওয়ায় পরিণত হয়েছে, পাওয়ারফুল দমকা হাওয়া বলা হচ্ছে। ইট ইজ থান্ডারিং অ্যান্ড ফ্ল্যাশেস অফ লাইটনিং আর ইলুমিনেটিং দ্য ওয়ার্ল্ড, মানে যেহেতু বজ্রপাত হচ্ছে সেই কারণে কি ওদের যে স্পার্ক ফ্ল্যাশগুলো, আলোগুলো কি করতেছে, ইলুমিনেট মানে আলোকিত করতেছে দ্য ওয়ার্ল্ড, পৃথিবীকে। অ্যামিডস্ট দ্য ক্যাওস, মানে এই যে ঝড় তুফান হচ্ছে এর মধ্যে, বিশৃঙ্খলার মধ্যে, দ্য ট্রিজ আর বাউড টু দ্য উইল অফ দ্য উইন্ড বাই সোয়িং দেয়ার ব্রাঞ্চেস ইন দ্য হিপটনিক ডান্সেস। বলা হচ্ছে যে এই ক্যাওসের মধ্যে ট্রিজ মানে গাছগুলো কি করছে, বাউট বলতে এই জায়গায় কাউকে করা, অর্থাৎ অভ্যর্থনা অথবা নাড়া দেওয়া, অথবা এই জায়গায় যেহেতু প্যাসিভ ভয়েস করা হয়েছে, বাধ্য হয়েছে কি, এই যে ইয়ের কাছে, বাতাসের কাছে বাধ্য হয়েছে। কিভাবে তারাই করতেছে, বাউটা করতেছে কিভাবে, দেখেন, সোয়িং দেয়ার ব্রাঞ্চেস, এই যে দুলে ইন আ হিপটনিক ডান্সে, মানে মনে হচ্ছে সেগুলো ডান্স করতেছে। দ্য নেচার ইজ চার্জড উইথ এনার্জি টু ক্রিয়েট অ্যান ইন্টেন্স অ্যান্ড ড্রামাটিক সিন, মানে নেচার প্রকৃতি শক্তিশালী হয়েছে কি, টু ক্রিয়েট অ্যান ইন্টেন্স অ্যান্ড ড্রামাটিক সিন, নাটকীয় একটা সিন তৈরি করতে। এখন মাই ফিলিংস, আমার ফিলিংসটা কি, আই স্টর্মি নাইট একদম আমি হুবহু তুলে ধরেছি, বাচ্চারা মানে ক্লাস 8-9 এর ছেলে মেয়েরা যেরকম করে সেটাই তুলে ধরেছি। আই স্টর্মি নাইট ইজ ভেরি ড্রেডফুল টু মি, আমার কাছে খুব ভয়ঙ্কর। ওয়েন ইট থান্ডার, যখন কি বিদ্যুৎ চমকায়, বিজলি চমকায়, বজ্রপাত ঘটে। I put my fingers into my ears to stop hearing the horrible sound of it, এই যে এই বিদ্যুৎ চমকানির যে হরিবল সাউন্ড রয়েছে সেটা যাতে আমি না শুনি, সেই কারণে আমার কানের ভিতর আমি কি ঢুকিয়ে দেই, আমার আঙ্গুল ঢুকিয়ে দেই। ইট অলসো রিমাইন্ডস মি দ্যাট, এটা আমাকে স্মরণ করে দেয় যে উই আর সো স্মল অ্যান্ড হেল্পলেস ইন কম্পারিজন টু নেচার, অর্থাৎ প্রকৃতির তুলনায় আমরা খুবই হেল্পলেস এবং ছোট। আই ডোন্ট মুভ ইন আই স্টর্মি নাইট ফ্রম মাই বেড, আমি আমার বেড থেকে নড়াচড়া করি না স্টর্মি নাইটে। ইন দ্য মিন টাইম, এই সময়ের মধ্যে, আই রিমেম্বার মাই আল্লাহ, আমি আমার আল্লাহ অথবা ক্রিয়েটর মানে সৃষ্টিকর্তা অথবা গড, যে ধর্মের সে সেটা লিখে দেবে, ফর হেল্প, সাহায্য চাই। I can enjoy the calm and quiet nature just after the storm, but কিন্তু আমরা একটু এনজয় করতে পারি কি, যে সময় ঝড় বৃষ্টি শেষ হয়ে যায় তারপরে কিন্তু একটা কোয়াইটনেস অর্থাৎ নিস্তব্ধতা তৈরি হয় পরিবেশে, প্রকৃতিতে, এটা খুবই ভালো লাগে। তার মানে তিনটাই কিন্তু শেষ হয়ে গেল। আর এভাবে আমি মনে করি কেউ যদি লেখে তাহলে অবশ্যই ভালো
মার্কস পাবে। এবং আরেকটা বিষয় যে আমার লেখা হুবহু কপি করতে এরকম না, শিক্ষার্থীরা নিজস্ব চিন্তা ভাবনা অনুযায়ী এরকম ভাবে তার ফর্মুলা অনুসরণ করে অবশ্যই লিখবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবে, এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।